আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে আছেন শেখ মোহাম্মদ সিদ্দিকী সাহেব। আসুন ওনার কাছ থেকে শুনে নিই কি সমস্যা নিয়ে ডক্টর কে.এম. সাইফুল্লাহ স্যারের কাছে উনি চিকিৎসা করাতে এসেছিলেন। কি সমস্যা নিয়ে আপনি এখানে এসেছেন? আমি এসেছিলাম, প্রথমে আমার প্রচন্ড সর্দি হয়েছিল, তারপর শ্বাসকষ্ট হচ্ছিল, অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়ে ইনহেলার চলতো, কিন্তু খুব একটা সুবিধা হচ্ছিল না। কতদিন দেখাচ্ছিলেন আপনি এই অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট? হ্যাঁ, মাস মাস নয়েক প্রায় দেখিয়েছিলাম। আচ্ছা, তো কতদিনের সমস্যাটা কতদিনের ছিল? ওই সমস্যাটা প্রথম 9 মাস থেকেই হবে। আচ্ছা, 9 মাস থেকে সমস্যা হওয়ার পরেতে ওই যে ইনহেলার চলতো, কিন্তু অনেকে অনেক রকমের উল্টো পাল্টা বলতো। প্রথম বলতো যে তোমার হার্টের প্রবলেম, কেউ বলছে শ্বাসনালী সরু হয়ে গেছে। আচ্ছা, এইসব নানা রকম বলার পরেতে আমি অ্যালোপ্যাথি ওষুধ খাই, কোনো রকম কোনো উপকার পাচ্ছিলাম না। কিভাবে জানতে পারলেন আপনি ডক্টর কে.এম. সাইফুল্লাহ স্যারের কথা? কলম পত্রিকা আমার পড়া অভ্যাস, অন্যান্য পত্রিকা পড়া অভ্যাস ছিল, কলম পত্রিকা থেকে আমি জানতে পারি। আচ্ছা, তো তারপরে আপনি এখানে আসেন। হ্যাঁ, কতদিনের ওষুধ খেলেন আপনি? আমি মার্চের 3 তারিখ থেকে। আচ্ছা, তো এখন আপনি কেমন আছেন? এখন প্রায় ভালো। প্রায় ভালো, মানে এখন কি আর ইনহেলার নিতে না, হচ্ছে? ইনহেলার নিতে হয়নি। আগে কতদিন অন্তর অন্তর ইনহেলার নিতে হতো? রোজ নিতে হতো। রোজ নিতে হতো। তো এখন সেই সমস্যাটা একদম নেই? না, একদম ইনহেলার নেই। বাহ, আপনি মানে একদম সুস্থ হয়ে গেছেন। হ্যাঁ, অনেক সুস্থ হয়ে গেছে। বাহ, আপনি একদম সামনের দিনগুলো আরো সুস্থভাবে ভালোভাবে কাটান, এটাই আমরা কাম্য। ধন্যবাদ।